हाय फ्रेंड्स, वेलकम बैक टू माई चैनल। आज আমি এসে গেছি আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের যে পুকুরটি দেখাবো সেই পুকুরটি হচ্ছে বালারামবাটি রায় পুকুর। তো আজ এই পুকুরে আমি চলে এসেছি। আজ সারাদিনের কীরকম কী রেজাল্ট পুকুরের, তা আমি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পুকুরের পাস মূল্য ২৫০০ টাকা। এই পুকুরটি গতকাল ১৬ তারিখ ওপেনিং হয়েছে, আজ খোলা আছে, আগামীকালও খোলা থাকবে এই পুকুরটি ১৭ তারিখ। কিন্তু পরের সপ্তাহ থেকে আপনারা বৃহস্পতি, শনি, রবি এই ৩টে দিন খোলা পাবেন। তো পুকুরের কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে রাখি। এই পুকুরে আপনারা চার মশলা করতে পারবেন না। সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন, আর টোপের কোনো বিধিনিষেধ নেই। আর ছিপ আপনারা ৩ গাছা, আর কাটার কোনো বিধিনিষেধ নেই, আপনারা যে কটা কাটা ফেলতে পারবেন। তো যাই হোক, আজ পুকুরের রেজাল্ট কি আপনারা দেখে নিন। তো আমি আজকে সারাদিন এই পুকুরে ছিলাম না। তো আমি দুপুর ২:৩০ পর্যন্ত ছিলাম। তো তার মধ্যে ২-৩টে সিটে খুব ভালো মাছ খেয়েছে। ১ নম্বর ২ নম্বর সিটটাতে ভালো মাছ খেয়েছে, আর এপারে দুটো সিটে ভালো মাছ খেয়েছে। বাদবাকি সেরকম কোনো মাছ খায়নি। ঠিক আছে, মাছ খুবই কম, মানে ছোটো ছোটো মাছ। আর এই পুকুরে সেরকম কোনো বড় মাছ নেই। তো মালিক বলেছে একটা বড় মাছ ছিল, সেটা নাকি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পুকুরে মাছের সাইজ আপনার ৫০০ থেকে ১ কেজি ওজনের মাছটাই বেশি আছে। আর পুকুরে ৪-৫ কেজির ওজনের মাছ আছে, কিন্তু সেগুলো সেরকম খায়নি। আগের দিন গতকাল নাকি 2টো মাছ উঠেছিল। তো আজ মানে ওই দুপুর ৩:৩০-৪টে পর্যন্ত আপনার কোনো বড় মাছ পুকুরে হয়নি। তো আপনারা তাই অবশ্যই পুকুরে মাছ আছে কি না সব কিছু জেনে নিয়ে আপনার সিট বুকিং করুন। আমার ভিডিওর ওপর নির্ভর করে আপনারা কখনোই কোনো ডিসিশান নেবেন না। আপনাদের যদি ভালো লাগে তো আমি পুকুর মালিকের বুকিং নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তারপরে আপনারা সিদ্ধান্ত নিন এই পুকুরে বসবেন কি না। তো আমি আপনাদের সামনে আশা করি সব কিছুই তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন বন্ধুরা। আমি আগামী দিন আরও আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন। প্রথমটা সিটটারও আছে, ওদের সব মাছ চলো উপরে করে বেরিয়ে উপর চলে গেছে বাড়ি। হ্যাঁ, তো এটা তুলছে দাদা, তুলে মাছ চলে গেছে। আচ্ছা ভাই, তুই মোবাইল তুলে দেখি দাও। মোবাইল আছে দেখিস। ওই লবদা সিটটা বেটে দাও। জায়গাটা হচ্ছে বিশাল প্রবলেম। বাড়ি নিয়ে চলে গেছে। মালিক বলছে 8 কিলো। নেটটা বাচ্চা গাও, নেটটা ফটো তুলবে। ওই মাছটা নেটে ঢোকে না কিন্তু। চল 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 চল।
ওপারে জালগুলো মাছ আছে। ওই যাচ্ছি ওই পরে যাচ্ছি। এইসব পুকুরে আমাদের এখানে লোক আসবে না বুঝলি? বিবেকানন্দ বলে পুকুর অনেক ভালো, 2,500 টাকা। উইথ শুভ, আপনারা মোবাইলটা বের করে সাবস্ক্রাইব করে দিচ্ছি। উইথ শুভ এই বসলে আমরা ঘরের লোক। আচ্ছা লালটা কাত আপনাদের জাল? বাহ, এটা আপনাদের দেখতো এটা তুলছি। হ্যাঁ বাস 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 বাস। কত নম্বর সিট দাদা এটা? 9 ভাই আপনাদের নেটটা একটু দেখাবেন? একটু তুলবেন এটা। আস্তে ভুলে যাবে, জাল আনতে দাও না। এই তুই যেখানে সেফ ফেলেছিলি সেখানেই পড়ে। ওই যে তুলে তলটা ফেলি। একটু নেটটা তুলুন। একটু নেটটা তুলুন তো। ঠিক আছে ঠিক আছে। স্টে উইথ শুভ। মোবাইলটা না পড়ে আবার একই সাইজ মাছের সাইজ ছোট। ওবি ওর টাওয়ালটা কোন দিকে? ওবি আমার টাওয়ালটা কই? এখানে কো রোজ দেখিলাম নাকি? না এটা স্টে উইথ শুভ। স্টে উইথ শুভ? স্টে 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 শুভ। একটু নেটটা তখন তো। স্টে উইথ শুভ। কখন দেখানো হবে কাকা? ওকে রাখতে সব রাতে দেখতে পারবেন। এই নেটটা তোলো। হ্যাঁ ও আমাদের নেট না, আমাদের দেখা যা সব শিকারি আছে, একদম শিকারি সব। যা সত্যি এটা করলে তোমরা ফোনে ছাড়বে। খাচ্ছে ওই দাদাদের এক নম্বর না, এক নম্বর সিট। এক নম্বর 2 নম্বর ওখানে। তোমারটা কোথায়? হ্যাঁ 2 নম্বরটা তুলে। আর মোবাইল বার করেন, সাবস্ক্রাইব করেন, আর দেখবেন কিভাবে? হ্যাঁ এই দেখতে দাও। দেখতে হবে তো। ওই তুলতে পাচ্ছি না দা। দাদা 2 নম্বর সিট। হ্যাঁ কিছু বলবেন? ও পঞ্চদা কিছু বলো। কি বলার থাকলে বলুন। সিট নম্বর কত? 2 নম্বর। আবার তুলতে কি বক্তব্য তোমার? মাছ ভালো খেলো না খারাপ খেলো? মোটামুটি খেয়েছে। বড় মাছ পেয়েছো? না বড় মাছ খায় না। বড় মাছ? মোটার নাম কি গো?